নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও শেয়ার করব বলে। বন্ধুরা দেখো, এখানে আমি 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। বন্ধুরা হ্যাঁ, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, আজকে এই কাঁচকলা আর আলু দিয়ে বন্ধুরা বানাবো মাছ। আর সেই মাছই কিন্তু বন্ধুরা ফুলকপি দিয়ে রান্না করব। তো বন্ধুরা কিভাবে রান্না করি তোমরা অবশ্যই দেখতে থাকো, ও দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। আর বন্ধুরা অবশ্যই আমার এই মাছের রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটু লাইক করে দিও। বন্ধুরা বাজারে না গিয়েও বাড়িতে যদি আমাদের হাতের কাছে কাঁচকলা থেকে থাকে তাহলে বন্ধুরা এইভাবে আমরা কাঁচকলা দিয়ে মাছ বানিয়ে বন্ধুরা আমরা মাছের ঝোল রান্না করে খেতে পারি। বন্ধুরা দেখো, এখানে আমি 4টে কাঁচকলা ও আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই কাঁচকলার ভিতর থেকে কেবলমাত্র এই শাঁসগুলো নেব। আর বন্ধুরা ছালগুলো কিন্তু ফেলে দেব না। এই কাঁচকলার ছাল কিন্তু বন্ধুরা ভর্তা বানালে খুব সুন্দর লাগে। অবশ্যই তোমাদের অন্য কোনো ভিডিওতে এই কাঁচকলা ছালের ভর্তা আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। আর আজকে বন্ধুরা যে রেসিপিটি বানাচ্ছি সেটি হলো এই কাঁচকলা দিয়ে মাছের পিস তৈরি করে ফুলকপি দিয়ে ঝোল কিভাবে করি তার ভিডিওটি তোমরা দেখতে থাকো আমি কিভাবে বন্ধুরা বানাই। দেখো বন্ধুরা, আমি এখানে খুব ভালোভাবে কাঁচকলা আলুগুলোকে খুব ভালোভাবে একত্রে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে বন্ধুরা এর ভেতরে কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখতে হবে কোনো প্রকার শক্ত অংশ না থাকে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা আমি এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ, আমি যে চামচে করে বন্ধুরা লবণ আর আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি সেই চামচের বন্ধুরা 1 চামচ আমি এখানে টেবিল চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি, আর নিয়ে নিচ্ছি বন্ধুরা সেই চামচের 1/2 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার। আমি বন্ধুরা সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে কাঁচকলা ও আলুর সঙ্গে খুব ভালোভাবে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইভাবে বন্ধুরা একটু শক্ত শক্ত ডোটা বানিয়ে নিতে হবে, তাহলে বন্ধুরা আমাদের এই মাছের পিসগুলো রান্না করতে আমাদের অসুবিধা হবে না। দেখো বন্ধুরা এই ডোটা দেখে মনে হচ্ছে কিন্তু বন্ধুরা আটা দিয়ে তৈরি হয়েছে, কিন্তু বন্ধুরা না, এটা আটার ডো নয়, এটা কিন্তু বন্ধুরা কাঁচকলা আলুর ডো। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো ডোটা কত সুন্দর, একদম কত সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা বন্ধুরা কাঁচকলা মানেই যে কেবলমাত্র শুধু কোপ্তা বানিয়ে খাওয়া যায় তা নয়, কাঁচকলা দিয়েও কিন্তু বন্ধুরা অনেক রকমের লোভনীয় রেসিপি আমরা তৈরি করে খেতে পারি। দেখো বন্ধুরা আমি এখানে হাতে তেল নিয়ে নিয়েছি, আর তেল বন্ধুরা খুব ভালোভাবে আমি হাতে মাখিয়ে নিয়েছি যাতে এই ডোটা আমার হাতে লেগে না যায়। এবার বন্ধুরা আমি এই ডো থেকে প্রথমে বন্ধুরা আমি কয়েকটা গুটি কেটে নিচ্ছি, নিয়ে বন্ধুরা আমি তোমাদের সঙ্গে একটা মাছের পিস কিভাবে বানাচ্ছি সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে কিভাবে বানাচ্ছি সেই গুটিটা থেকে। দেখো বন্ধুরা এই হাতে একটা গুটি তৈরি করে নিচ্ছি, নিয়ে বন্ধুরা হাতের যে বুড়ো আঙুল দিয়ে আস্তে আস্তে করে চাপ দিয়ে বন্ধুরা খুব সুন্দর একটি মাছের পিস আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর, দেখো এইভাবে আলতো করে সব দিক কিন্তু বন্ধুরা সমান রাখতে হবে, কোথাও যেন বন্ধুরা একটু বেশি কম না থাকে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা দেখতে কত, আর এরকমভাবে আঙুল দিয়ে একটু চাপ দিলেই দেখো একদম আমার পুরোপুরিভাবে মাছের পিসটা বন্ধুরা তৈরি হয়ে গেছে। বন্ধুরা যদি কখনো আমাদের বাজারে যেতে ভালো না লাগে, যে আজকে আমরা বাজারে যাব না, মাছ কিনে আনবো না, বাড়িতে যা আছে বন্ধুরা তাই দিয়ে আমরা কোনোরকমভাবে আজকের দিনটা চালিয়ে নেব, ঠিক তখনই যদি হাতের কাছে বন্ধুরা আমাদের কাঁচকলা থেকে থাকে তাহলে বন্ধুরা এইভাবে কাঁচকলা দিয়ে এইভাবে মাছের পিস বানিয়ে আমরা মাছের ঝোল রান্না করে খেতে পারি। দেখো বন্ধুরা আমি এখানে সমস্ত পিসগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো সব দিকটা কিন্তু বন্ধুরা আমার সমানে রেখেছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে বলো বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই কাঁচকলা আর আলু দিয়ে মাছের পিসগুলো কিন্তু দেখতে কেমন হয়েছে। বন্ধুরা দেখো ঠিক একই রকমভাবে দেখো আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটিগুলো বন্ধুরা কলা বেরিয়ে গিয়েছে, আর নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা আমি এখানে 3টে রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি, আর বন্ধুরা নিয়ে নিয়েছি
টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা। কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে। বন্ধুরা কড়াইতে কিন্তু বন্ধুরা একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। দিয়ে বন্ধুরা আমি এই পিসগুলোকে খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো একটি অসাধারণ রেসিপি, খুব সুন্দর এটা। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো, খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। আর তোমরা খেলে এই রেসিপিটা খেয়ে তোমাদের বারবার এই রেসিপিটাই খেতে তোমাদের মন টানবে। দেখো বন্ধুরা, বন্ধুরা এই পিসগুলো যখন আমি ভাজবো তখন কিন্তু বন্ধুরা ভাজার সময় কিন্তু বন্ধুরা তাপটা কিন্তু মিডিয়াম নিতে হবে। বেশি হাই তাপে কিন্তু বন্ধুরা এই পিসগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বন্ধুরা অতটা খুব ভালো হয়ে কিন্তু বন্ধুরা ভাজা হয় না। দেখো বন্ধুরা আমি এবার আস্তে আস্তে করে পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা একই রকমভাবে কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে আমি এই পিসগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো বন্ধুরা আমার পিসগুলো কিন্তু ফুলে উঠছে। দেখো দেখো বন্ধুরা তোমরা না খেলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না যে কাঁচকলারও কাঁচকলা দিয়েও মাছের পিস তৈরি করা যায়, মাছ তৈরি করা যায়। অবশ্যই কিন্তু বন্ধুরা এই কাঁচকলা দিয়েই কিন্তু বন্ধুরা আজকে আমি এই মাছ বানিয়েছি। দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো এইভাবে বন্ধুরা যে পিঠটা আমার লাল লাল হয়ে যাচ্ছে আমি আবার পিঠটা উল্টে দিচ্ছি। দেখো এইভাবে বন্ধুরা উল্টে উল্টে আমি কিন্তু বন্ধুরা সমস্ত পিসগুলোকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা হালকা ভাজলে কিন্তু বন্ধুরা এই তরকারিটা কিন্তু খুব ভালো খেতে লাগবে না। এর জন্য কিন্তু বন্ধুরা একদম লাল লাল করেই কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা। এই কাঁচকলার মাছের পিস তৈরি করেও আমরা যদি তরকারি নাও করি তাহলে এই পিসের উপরে কিন্তু বন্ধুরা টমেটো সস দিয়ে কিন্তু বন্ধুরা আমরা এই কাঁচকলার মাছের ফিশ ফ্রাই আমরা কিন্তু বন্ধুরা রান্না করেও খেতে পারি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, যেমন দেখতে তেমন কিন্তু বন্ধুরা খেতেও লাগবে। দেখো বন্ধুরা, দেখো আমি এগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে বাকি পিসগুলো রয়েছে বন্ধুরা সেগুলো আমি একই রকমভাবে একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখেছো বন্ধুরা অসাধারণ খেতে লাগবে বন্ধুরা, না খেলে কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না। দেখো দেখো বন্ধুরা আমি এখানে বাকি যে পিসগুলো রয়েছে সেই পিসগুলো বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা ঠিক একই রকমভাবেই আমি কিন্তু এখানে লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা যে পিঠটা আমার লাল হয়ে গিয়েছে আমি সেই পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু বন্ধুরা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি সমস্ত পিসগুলোকে। দেখো বন্ধুরা আর এটা কিন্তু বন্ধুরা খুব কম সময়ে এই কাঁচকলার মাছের রেসিপিটা কিন্তু বন্ধুরা কম সময়েই আমরা তৈরি করে নিতে পারি। হাতের কাছে যদি কিন্তু বন্ধুরা কেবলমাত্র একটা কাঁচকলা থাকে তাহলেই কিন্তু বন্ধুরা খুব অল্প সময়ে আমরা এই কাঁচকলার মাছের রেসিপিটা আমরা বানিয়ে খেতে পারি। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখতেও যেমন খেতেও কিন্তু বন্ধুরা ঠিক একই রকম খেতে লাগবে। দেখো বন্ধুরা দেখেছো। এবার বন্ধুরা তুলে নিয়েছি, যে তেলটা কড়াইতে ছিল সেই তেলটা বন্ধুরা তুলে নিয়েছি আমি। কারণ বন্ধুরা এতে আমি বেশি তেল লাগবে না, তাই বন্ধুরা আমি পুরো মতন তেল কড়াইতে রেখে দিয়ে বাকি তেলটা বন্ধুরা বাটিতে তুলে নিয়েছি। এবার বন্ধুরা তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা যে ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি সেই ফুলকপিগুলো বন্ধুরা খুব লাল লাল করে আমি কিন্তু লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা ওদিকে আমার ফুলকপিগুলো একদম লাল লাল হয়ে কিন্তু বন্ধুরা ভাজা হয়ে আসছে। দেখো বন্ধুরা দেখেছো আস্তে আস্তে ফুলকপিগুলো আমার লাল হয়ে গেছে একদম লাল লাল করে। আর বন্ধুরা এই ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু বন্ধুরা একদম সেদ্ধ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে কিন্তু বন্ধুরা ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি। এবার বন্ধুরা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি, রান্না করব পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে ফোড়ন। বন্ধুরা জিরেটা হালকা বাদামি বর্ণের, দেখো জিরেটা আমার হালকা বাদামি বর্ণের হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এখানে পেঁয়াজ যে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম পেঁয়াজ কুচিটা বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বন্ধুরা আমি কিন্তু একদম বাদামি বর্ণের করে ভেজে নেব। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর, দেখো
দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো কি সুন্দর, দেখো বন্ধু দেখতে অসাধারণ লাগছে না, কত সুন্দর দেখো বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, একবার খেলে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা কাঁচকলা দেখলেই আমাদের এই রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা যে মটরশুঁটিগুলো কলা বেরিয়ে গেছিলো সেই মটরশুঁটিগুলো আমি এখানে রান্নার জন্য নিয়ে নিয়েছি, সেই মটরশুঁটি আর রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এখানে কিন্তু রসুনটা একদম লাল লাল করে পেঁয়াজের মতন করে ভেজে নেব। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর, দেখো বন্ধুরা একদম লাল লাল করে আমি এখানে পেঁয়াজের মতন করে আমি রসুনটা কিন্তু বন্ধুরা ভেজে নিয়েছি। এবার বন্ধুরা দেখো যে যে টমেটোটা আমি কেটে নিয়েছিলাম সেটা টমেটোটা কিন্তু বন্ধুরা এবার আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা দেখেছো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর। দেখো এবার বন্ধুরা কেটে রাখা টমেটোগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে টমেটোটাকেও কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুনের সঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আমি এখানে লবণ, আর বন্ধুরা দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে এই টমেটোটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা বন্ধুরা পুরোপুরিভাবে গলে না যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে আমি খুব ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা টমেটোটা আমার পুরোপুরিভাবে কষানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে দেখো আর পুরোপুরিভাবে কষানো হয়েছে। বন্ধুরা আজকের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আমি ঝাল ঝাল করবো না, তাই কেবলমাত্র আমি এখানে বন্ধুরা রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম। রেড চিলি পাউডার বন্ধুরা 1 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপির সঙ্গে বন্ধুরা খুব ভালোভাবে মশলাগুলো আমি যে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা এই কাঁচকলার যে মাছ বন্ধুরা বানিয়েছি এটা এই ফুলকপির সঙ্গে এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, যেমন আমরা ফুলকপি দিয়ে মাছের ঝোলে রান্না করে খাই ঠিক একই রকম কিন্তু বন্ধুরা খেতে লাগবে। দেখো বন্ধুরা এবার বন্ধুরা খুব ভালোভাবে আমার মশলাটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা এবার আমি আগে থেকে বন্ধুরা জল গরম করে রেখে দিয়েছিলাম, এবার বন্ধুরা আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে বন্ধুরা খুব বেশি ঝোল রাখবো না, তাই কিন্তু বন্ধুরা আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধুরা জলের সঙ্গে খুব ভালোভাবে ফুলকপি মশলাটাকে খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে, দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো এবার বন্ধুরা আমার তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে, একটু ভালোভাবে ফুটে উঠলেই আমি এই মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো, মাছের পিসগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো তবে একটা কালারটা দেখো কত সুন্দর এসেছে। এরপর এর উপরে বন্ধুরা মাছের পিসগুলো পড়ে গেলেই দেখতে আরও সুন্দর লাগবে বলো বন্ধুরা। দেখো এবার যে পিসগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই পিসগুলো বন্ধুরা একটা একটা করে আমি এইভাবে ঝোলের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধুরা বেশিক্ষণ ফোটাবো না, একটু টকবক করে ফুটে উঠলেই আজকে আমাদের কাঁচকলা আর আলু দিয়ে যে মাছের পিস তৈরি করে নিয়েছি আর সঙ্গে রয়েছে ফুলকপি তার দিয়ে তরকারি বন্ধুরা কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা এইভাবে একটুখানি ঝোলের মধ্যে আমি সমস্ত পিসগুলোকে এইভাবে বন্ধুরা একটু ডুবিয়ে দিচ্ছি যাতে বন্ধুরা খুব সহজে ভালোভাবে ফুটে ওঠে এবং কিন্তু বন্ধুরা এই মশলাগুলো এই পিসগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে ভেতরে যায়। দেখো বন্ধুরা দেখেছো, দেখো বন্ধুরা ফুটে উঠতেই দেখো বন্ধুরা পিসগুলো কেমন ফুলে উঠেছে। দেখো বন্ধুরা এইভাবে টকবক করে একটু ফুটে উঠলেই আজকে আমাদের মাছের এই রেসিপিটা রান্না করা হয়ে যাবে। দেখো এবার বন্ধুরা নামিয়ে নেব, আর বেশি ফোটাবো না বন্ধুরা। পরিবেশনের জন্য বন্ধুরা তরকারিটা নামিয়ে নিচ্ছি, তরকারিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা দেখো থালা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা একটাও পিস কিন্তু বন্ধুরা ভেঙে যায়নি, দেখো কত সুন্দর গোটা গোটা হয়ে উঠেছে। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো বন্ধুরা দেখো বাজারে না গিয়েও বন্ধুরা হাতের কাছে কাঁচকলা থাকলেই এমন সুন্দর একটি মাছের রেসিপি বন্ধুরা বানিয়ে নেওয়া যায় খুব সহজেই।
দেখো আমি তুলে নিয়েছি পুরো তরকারিটা থালার উপরে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, পুরো ফুলকপি দিয়ে মাছের তরকারি দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, দেখেছো? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেবলমাত্র আমার এই ভিডিওটি কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখতে কি সুন্দর লাগছে না ফুলকপি দিয়ে মাছের তরকারি। দেখো বন্ধুরা অসাধারণ বন্ধুরা, খেতে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা জাস্ট ফাটাফাটি জমে যাবে। দেখো কি সুন্দর লাগছে, দেখো বন্ধুরা অসাধারণ বলো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই রেসিপিটি কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো ও দেখার জন্য আমি তোমাদের সকলকে ধন্যবাদ।